যারা তোমায় আঘাত করে হেসে তুমি তাদেরকে বুঝিয়ে দাও তুমি দুর্বল নয়, বরং তুমি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরও শক্ত হয়ে দাঁড়ায়। যত মানুষ চিনতে শিখে যাবে তত একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে। আর বুঝতে শিখবে একাকিত্ব কখনো বেইমানি করে না। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের পরিস্থিতি বোঝা যায় না। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়াটাও নিজের প্রতি আত্মবিশ্বাস। শিক্ষা শুধু মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় দেয়। সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো লোহার মতো শক্ত হতে হয়। না হলে সবাই তোমাকে মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন বেশি মারাত্মক, তেমনি বাহিরের মানুষ থেকে আপন মানুষের হিংসা অনেক বেশি ভয়ঙ্কর। যার অন্তর যেমন, সে অন্যের সম্পর্কে ধারণাটাও ঠিক তেমনই করে। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরাতন মানুষগুলোকে ভুলে যায়। আপনার সন্তানকে ঠিক ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডাক্তার নিয়ে আসে, কিন্তু উকিল নয়। জীবনে খারাপ সময় আসা অনেক ভালো, খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। সব কিছু মুখ বুজে সহ্য করলে এবং মেনে নিলেই তুমি ভালো, আর যদি না মানতে পারো তাহলেই তুমি অনেক খারাপ। মুখ বুজে সব কিছু সহ্য করতে পারলেই তুমি ভদ্র, আর মুখের ওপর জবাব দিয়ে দিলে তুমি হচ্ছ বেয়াদব। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, ম্যাচিউর বানায়, যে কোনো পরিস্থিতিতে মনের জোরে বাড়ায়, একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে চেনার দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কথা না বোঝা মানুষের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। সহজ সরল মানুষগুলোর জীবনে সবসময় ভুল মানুষগুলোই আসে। দুঃখ যাদের নিত্যদিনের সঙ্গী, সুখগুলো তাদের কারাগারেই বন্দী। মানুষের কথা চিন্তা করে লাভ নেই, কারণ মানুষগুলো না মরলে কেউ কাউকে ভালো কয় না। জীবনটা হলো এক অসমাপ্ত উপন্যাস, যার শেষটা কেউ লিখে যেতে পারে না। যদি কল্পনাগুলো বাস্তব হতো তাহলে বদলে যেত হাজার জীবনের গল্প। পথ যেখানে যাচ্ছে সেখানে যাওয়ার ইচ্ছে কখনোই ছিল না। অভাবী হও, তবে কখনো নিচু স্বভাবের হবে না।